মুক্কি আমাদের দেশের অনেক পরিচিত একটি কবুতর। কবুতরটি অত্যন্ত সহজলভ্য, আবার দাম অনেকটা কম হওয়ায় এটা বেশ জনপ্রিয়। অধিকাংশ মানুষ শখের বশে এই কবুতরটি পালন করে থাকে, আবার কেউ কেউ বাণিজ্যিকভাবে কবুতরটি পালন করে। আমাদের আজকের ভিডিওতে থাকছে মুক্কি কবুতরের পরিচিতি, শারীরিক বৈশিষ্ট্য, বাসস্থান এবং খাবার দাবার। সেই সাথে কবুতরটির দাম এবং ব্রিডিং সম্পর্কেও আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে থাকুন। মুক্কি ফেন্সি কবুতরের প্রজাতি। এটা খুব পুরনো প্রজাতির একটি কবুতর। সর্বপ্রথম এর উৎপত্তি হয় ভারত উপমহাদেশে, তবে কবে এটার উদ্ভব হয় তার তথ্য পরিষ্কার আমার জানা নেই। তবে এটা নিশ্চিত যে কবুতরটির প্রথম উদ্ভব ভারত উপমহাদেশেই হয়েছে। এবার আসুন জেনে নেই কবুতরটির দৈহিক বর্ণনা সম্পর্কে। মুক্কি একটি মাঝারি আকারের কবুতর। এদের ওজন সাধারণত 250 গ্রাম থেকে 300 গ্রাম পর্যন্ত হয়ে থাকে, তবে যৌন ক্ষমতার উপর এদের ওজন বৃদ্ধি পেতে পারে। এদের ঘাড়সহ দেহটি বেশিরভাগ ক্ষেত্রেই 35 থেকে 45 ডিগ্রি কোণের মতো হয়ে থাকে। এদের লেজ ভূমিতে স্পর্শ করে না। এদের ঘাড় এস আকৃতির হয়ে থাকে, যা অন্যান্য কবুতরের জাত থেকে আলাদা করে। মুক্কি এমন একটি জাতের কবুতর যাদের ঘাড় ফ্যান্টেইলের মতো কম্পমান হয়। মুক্কি কবুতরের সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো এদের ঘাড় সবসময় কম্পমান হয়, আবার এরা যখন শান্ত হয় তখন এই কম্পন আরও বৃদ্ধি পায়। তবে মাদি কবুতরের চেয়ে নর কবুতরের কম্পন তুলনামূলকভাবে অনেক বেশি হয় এবং খুব দ্রুত হয়। কবুতরটির লেজে 12টি পালক থাকে, যা সবসময় আবদ্ধ অবস্থায় থাকে এবং ভূমি স্পর্শ করে না। এদের মাথা অনেক মসৃণ হয়ে থাকে। জালালি কবুতরের চেয়ে এদের ঠোঁট লম্বা হয়ে থাকে, যা রংধনু কালো বাদামি বর্ণের হয়ে থাকে। তবে এদের ঠোঁটের উপরের অংশ অবশ্যই সাদা রঙের হবে, আর নিচের অংশ অন্যান্য জাতের কবুতরের মতোই হয়। জালালি কবুতরের চেয়ে এদের পা তুলনামূলকভাবে ছোট হয়। এদের পায়ের মধ্যে কোনো প্রকার পালক থাকে না, অর্থাৎ পরিষ্কার হয়। মুক্কি কবুতর বিভিন্ন কালারের হয়ে থাকে, যেমন লাল, কালো, হলুদ, নীল, সিলভার, চকলেট ইত্যাদি। মুক্কি কবুতর অনেক দিন পর্যন্ত বাঁচতে পারে। এদের ব্রিডিং কোয়ালিটি অনেক ভালো। মুক্কি কবুতরের খাবার এবং বাসস্থান অন্যান্য ফেন্সি কবুতরের মতোই। এবারে আসি মুক্কি কবুতরের দামের ব্যাপারে। একজোড়া পূর্ণবয়স্ক মুক্কি কবুতরের দাম কোয়ালিটি এবং কালার মার্কিংয়ের উপর নির্ভর করে। তবে কোয়ালিটি এবং কালার বিবেচনা করে একজোড়া রানিং মুক্কি কবুতরের দাম 1500 টাকা থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত হতে পারে। তবে স্থান এবং সময় ভেদে মুক্কি কবুতরের দাম ওঠানামা করতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।